আজ আমরা ক্লাস 1 ইংরেজি রাইম পড়ব, ছড়া পড়ব। প্রথমে আমরা ইউনিট 17 রাইম লেসন্স 1 to 3 লুক, দেখো। এটা কি দেখতে পাচ্ছ? রেইন। রেইন মানে হচ্ছে বৃষ্টি। রেইন মানে বৃষ্টি। তারপরের ছবিতে তোমরা দেখতে পাচ্ছ গো অ্যাওয়ে, দূরে যাও। প্লে, এখানে একটা ছেলে কি করছে? খেলা করছে। প্লে মানে খেলা করা। তাহলে আমরা আরেকবার বলি, রেইন বৃষ্টি, গো অ্যাওয়ে দূরে যাও, প্লে খেলা করা। এবার আমরা আরো কিছু ছবি দেখি। এখানে দেখো তিনটি মেয়ে খেলছে। পাশে একটা মেয়ে কি করছে? দাঁড়িয়ে আছে। আর একটা ছেলে খেলছে। এবার আমরা ছড়াটা বলবো, আমার সঙ্গে সঙ্গে তোমরাও বলবে। রেইন রেইন গো অ্যাওয়ে, কাম এগেইন অ্যানাদার ডে, লিটল চিলড্রেন ওয়ান্ট টু প্লে, রেইন রেইন গো অ্যাওয়ে। তাহলে এটা কি বলছে? রেইন রেইন গো অ্যাওয়ে, বৃষ্টি বৃষ্টি যাও দূরে, কাম এগেইন অ্যানাদার ডে। কাম মানে আসা, এগেইন মানে আবার, অ্যানাদার ডে মানে অন্য দিন। বলছে যে অন্য দিন আবার এসো। লিটল চিলড্রেন ওয়ান্ট টু প্লে, লিটল মানে হচ্ছে কি? ছোট। চিলড্রেন মানে হচ্ছে শিশুরা। ছোট্ট শিশুদের বলা হচ্ছে লিটল চিলড্রেন। ওয়ান্ট টু প্লে, ওয়ান্ট মানে হচ্ছে চাওয়া। কি চাচ্ছে ছোট্ট শিশুরা? প্লে মানে খেলতে চাচ্ছে। লিটল চিলড্রেন ওয়ান্ট টু প্লে, ছোট্ট শিশুরা খেলতে চায়। রেইন রেইন গো অ্যাওয়ে, বৃষ্টি বৃষ্টি যাও দূরে। তাহলে ছোট্ট বন্ধুরা, তোমরা আমার সঙ্গে আরেকবার বলো, রেইন রেইন গো অ্যাওয়ে, কাম এগেইন অ্যানাদার ডে, লিটল চিলড্রেন ওয়ান্ট টু প্লে, রেইন রেইন গো অ্যাওয়ে।